প্রিয় দর্শক, কেমন আছেন? আজ আমি আপনারা দেখাম চিকেন বার্গারটা ঘরে বসে কিভাবে বানাইলাম। বার্গারটা বানাই লেগে প্রথমে বানান লাগবো টিকাটা বানাই লেগে প্রথমে লইলাম পেঁয়াজ, লইলাম কাঁচামরিচ, লইলাম ধনিয়া পাতা, আরো দেম বাটা খেসারির ডাল, দেম বেসন, মরিচের ফাঁকি, লবণ, কাবাবের মশলা, গরম মশলা, আর দেম শাহি জিরা ভালো করে মায়াম। মান্য হয়ে গেলে এটার উপর দেম চিকেন কিমাটা দেয় ভালো করে মায়াম। আর মান্য হয়ে গেলে এটারে করবাম কি চাক্কা করে এরকম বানান লাগবো। বানান হয়ে গেলে এটা মিডিয়াম আছে তেলে বাজান লাগবো। এখন তেলে ভাজা এটারে উড়ে রেখে দেব। এখন করলাম কি একটা বন্ডরি লইয়াম, বন্ডরিটা লইয়া মাঝখান দিয়ে কাইটটা উপর দিয়ে দেম টমেটো সস আর দেম চিলি সস দেয়া, এটার উপর দিয়ে দেম টিকা আর দেম স্লাইস চিজ দেয়া। করবাম কি লগে লগে হ্যাঁ, ভিডিওটা ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করবেন। আসসালাম।